বন্ধুরা আমরা এখন আছি ওয়াকাবা লাটারা ফলস ভিউ পয়েন্টে। খুব সুন্দর জায়গা, এখানে 20 টাকা করে এন্ট্রি ফিস দিয়ে ঢুকতে হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর ভ্যালি দেখা যাচ্ছে। ও সামনে সামনে ওয়াটারফল আছে, ওই দেখুন। চলুন যাওয়া যাক। আগে আমরা শুনছিলাম ভুল 40 মিনিট শুনছি। আমরা এখন চলে এসেছি ওয়াকাবা ওয়াটারফলস। এখানে মাত্র 10 মিনিট সময় দিয়েছে ঘোরার জন্য। আমরা দেখতে পাচ্ছি ওয়াটারফলস, ওয়াকাবা ওয়াটারফলস। রাইকে ধরো, হ্যাঁ এটা আসতেই 5 মিনিট শেষ, যেতে 5 মিনিট, এটাই তো বলছি। शॉर्टेज ऑफ टाइम, only 10 minutes दिए हमको। हाँ मैं लेंगे तो पहले फ्लो में आ जाएगा। বন্ধুরা ওয়াটারফল দেখা হলো, এবার আবার বাসের দিকে চলেছি। বললাম তো একই একই। কোথায় পাবো? পাপ মামা
বন্ধুরা আবার বাসের দিকে চলেছে। মানে ওটা ওয়াটারফলস বন্ধুরা এখন আমরা আছি রামকৃষ্ণ মিশনের সামনে। ভিতরে একটা মিউজিয়ামের মতো আছে, চলুন দেখা যাক ভিতরে কি আছে। নানান মণিপুরি ড্রেস আছে সামনে, নানা রকম বই আছে। হ্যাঁ ব্যাগ নিলাম। What is the falls? বাংলা বই আছে, হিন্দি বই আছে, ইংলিশ বইও আছে। কিছু নিবা? রাই রাই তাকাও এদিকে মা। এই এগুলো ধরে না, ভালো লাগছে ওটা? দেখো আগে যেটা ভালো লাগছে বলো আমাকে। ওগুলো ধরতে হয় ভালো লাগলে বলবো। ভালো এই ঠাকুর ধরতে হয় ওটা স্বামী বিবেকানন্দ। কোনো কিছু ভাল লাগলে দেখতে পারো। এই দেখো আমাদের বাংলা, আমার ভারত অমর ভারত। কি বলছে রবীন্দ্রনাথ ঠাকুর? কি বলছে? ভারতকে চিনতে হলে স্বামী বিবেকানন্দকে জানো, তাহলেই হবে। বই পড়ার সময়ই হয়। আচ্ছা দাদা, এটা প্রাইস কি আছে? যা আছে তাই ফিক্স প্রাইস। একটা আমাকে এটা দিয়ে দেন আমাকে। হ্যাঁ, শিশুদের বিবেকানন্দ ভালো লাগছে। এটা তুমি নিবা? পড়বা?
এগুলো ধরে না। বই ছিললে কিন্তু পয়সা দিতে হবে। এটাও দিয়ে দেন। হ্যাঁ ওই তুই এটা নিবি? এটা দিয়ে দেন। কি আছে হিন্দু ধর্ম? দেখি হিন্দু ধর্মে কি আছে। হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। স্বামী নির্বেদানন্দ, বিবেকানন্দ বলে নেই। এই তো পাইছি। ওই যে তোর জন্য একটা বই নিলাম। ওই তোমার বই নিচ্ছি। এটা না, এটা না, এটা না, এটা না। এই বইটা আচ্ছা ওই বইটা আবার ম্যাডাম চেঁচামেচি করবে, জুতো লাগবে। 3টা হলো তো এক জায়গায়। If you want to know India, বন্ধুরা সামনে দেখুন রামকৃষ্ণ মিশন আশ্রম আছে।